দাম পড়ছে টোটাল 5,96,000 টাকা। টোটাল পিসিটার প্রাইস পড়ছে 5,96,000 টাকা। তো এইটা নিতে আসছে আমাদের এক ভাই রাজশাহী থেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থ থাকেন সবসময়, এই দোয়া করি। আমি ফারুক টেকনোপ্লেস থেকে অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, অনেক দিন আমরা ভিডিও থেকে দূরে ছিলাম, তো আবার ইউটিউব চ্যানেলে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে একটা ফুল আপনার গেমিং পিসি প্লাস ভিডিও এডিটিং বা অ্যানিমেশন কাজের জন্য যে হাই রেঞ্জের দামি পিসি হয়, সেই একটি পিসি বানিয়েছি। তো ওইটার ডিটেলস নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কী দিয়ে বানাইছি আমি ওটাতে চলে যাচ্ছি। তো প্রথমে প্রসেসর, এটা ছিল একটি Core i9 পিসি, Core i9 14900K প্রসেসর দিয়া, 36 MB ক্যাশের একটা প্রসেসর, আপনার LG 1700 সকেটের প্রসেসর দিয়া। তো এটার সাথে আমি একটি মাদারবোর্ড দিয়েছি MSI J790P Wi-Fi DDR5। এটার সাথে র্যাম দিয়েছি 32 GB করে, 4টি র্যাম, 128 GB 6000 বাসের। এটার সাথে আপনার SSD দিয়েছি 980 Pro 2TB Gen 4, দুটি SSD দিয়েছি 2TB/2 4TB SSD হয়েছে। সাথে দিয়েছি আপনার একটি গ্রাফিক্স কার্ড, যেটা ছিল আপনার গিগাবাইটের GeForce RTX 4090 24 GB DDR6-এর আপনার এই গ্রাফিক্স কার্ডটা ছিল। এটার সাথে দিয়েছি আপনি একটা Corsair পাওয়ার সাপ্লাই S1500 সিরিজের, প্লাটিনাম সিরিজের ছিল এই পাওয়ার সাপ্লাইটা। এটার সাথে একটি ফ্যান দিয়েছি লিকুইড কুলিং, যেটা আপনার বলেন Corsair আপনার 100 RGB ফ্যানটা দিয়েছি। তো এটার সাথে আবার একটা কেসিংও দিয়েছি। কেসিংটা ছিল লিয়ানলির আপনার লেনকুল 3E80X কেসিং, যে কেসিংটা আপনার ফুল ARGB কেসিং ছিল। সাথে একটি মনিটর ছিল 27 ইঞ্চি আপনার 165 হার্জের। একটি কিবোর্ডও ছিল, মাউস ছিল ওয়্যারলেস, একটি মাল্টিপ্লাগও ছিল। তো টোটাল যে এটা একটা কর্পোরেট পিসি, তো এই পিসিটার দাম পড়ছে টোটাল 5,96,000 টাকা। টোটাল পিসিটার প্রাইস পড়ছে 5,96,000 টাকা। তো এইটা নিতে আসছে আমাদের এক ভাই রাজশাহী থেকে, খুলনা থেকে নিতে আসছে। তো ভিউয়ার্স, আপনি একটু ওনার সাথে কথা বলেন, বা উনি নিতে আসছে 5,96,000 টাকা দেওয়া পিসিটি, খুলনা থেকে আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলেন। ভাইয়া জি, আপনার নামটা একটু যদি বলতেন। আমার নাম হচ্ছে জয় নিকোলাস। আমি মূলত আসছি খুলনা থেকে এই কম্পিউটারটা নিতে। আমাদের যে রিকোয়ারমেন্ট ছিল সেই অনুযায়ী ওনারা হচ্ছে মালামালগুলো আমাদের প্রোভাইড করতে পেরেছে, এর জন্য আপনাদের ধন্যবাদ। এবং আপনাদের যে সার্ভিস বলেন এবং অন্যান্য যে ওয়ারেন্টিগুলো আপনারা দিচ্ছেন, আশা করি আমরা সেগুলো ভালোভাবে ব্যবহার করতে পারবো এবং আপনাদের সমস্ত সার্ভিসে আমি সন্তুষ্ট। জি, থ্যাংক ইউ ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাদের এত দামি একটা পিসি নেন, নেক্সট টাইমেও যদি কোনো কিছু লাগে ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন। তো ভিউয়ার্স, এটাতে যে প্রোডাক্টগুলো ছিল আমি ডিটেলস বললাম, এবং এখানে একটা কর্পোরেট পিসি ছিল দেখে আমি ফুল পিসিটার দাম বলে দিয়েছি 5,96,000 টাকা। তো যারা আলাদা প্রাইস, ইন্ডিভিজুয়াল প্রাইস জানতে চান, তারা আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ওয়ারেন্টি প্রাইস সব কিছু আমাদের এখানে পাবেন। শুধু এটা না, আপনার যারা ক্লোন কম দামি পিসি সবাই আমাদের এখানে পাবেন। আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সব পাবেন আমাদের এখানে। ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার অ্যাক্সেসরিজ সব পাওয়া যায়। তো লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হলো এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টার লেভেল 5, শপ নাম্বার 562, 563 নাম্বার দোকান। আপনারা যে কোনো ইনফরমেশন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার পাবেন, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সকাল 10টা বাজে মার্কেট খোলে, রাত্র 8টায় বন্ধ হয়। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা ইনফরমেশন জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা থাকেন, হয়তো অনেকেই প্রোডাক্ট চান, আমরা কুরিয়ার করেও আপনাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম।